বেটা বসে বসে সোহান হালুয়া খাচ্ছে, চুরি করে বসে বসে সোহান হালুয়া খাচ্ছে এরকম ভাবে। কতগুলো নিয়ে বসেছে, এতগুলো সোহান হালুয়া নিয়ে বসেছে। লুকিয়ে লুকিয়ে সোহান হালুয়া খাচ্ছে, একটা চোখ বড় একটা চোখ ছোট করে লুকিয়ে লুকিয়ে চুরি করে করে বেটা সোহান হালুয়া খাচ্ছে। খেয়েই যাচ্ছে। এটা এটা রাতের জন্য, রাতে উঠে চুরি করে খাবে, রাতে ঘুম থেকে উঠে চুরি করে খাবে।